আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আসুসের মাইক্রো ইউএসবি পোর্ট অ্যাডাপ্টার 1.75 অ্যাম্পিয়ারের আসুস ল্যাপটপের মাইক্রো ইউএসবি পোর্ট, অনেকে মোবাইল পোর্ট বলি, অর্থাৎ আগের যে আমাদের মোবাইলগুলো ছিল বাটন ফোন বা ইয়ারফোন, ওইটার যে মাইক্রো ইউএসবি পোর্টের যে চার্জারটা ছিল বা স্যামসাং পোর্টের যে চার্জার, সেই চার্জারটা এটা। তো এটা হচ্ছে ইনপুটে আপনার 100 ভোল্ট থেকে 240 ভোল্ট পর্যন্ত এসি আপনি এটাতে পাওয়ার সাপ্লাই দিতে পারবেন। এবং আউটপুট যেটা আছে সেটা হলো 19 ভোল্ট 1.75 অ্যাম্পিয়ার, অর্থাৎ 19 ভোল্ট ডিসি 1.75 অ্যাম্পিয়ার। এবং এটাতে আপনার 2 পিন কানেক্টর থাকছে, এসি এসি কানেক্টর 2 পিনের, এবং পোর্টটা থাকছে মাইক্রো ইউএসবি পোর্ট। আপনারা স্ক্রিনে যে চার্জারটি দেখছেন এটি কিন্তু আসুসের অরিজিনাল চার্জার, এবং এটার কান্ট্রি চায়না। এটা কিন্তু যে কোয়ালিটি, এটা জাপানিজ কোয়ালিটি। আপনারা যদি অ্যাডাপ্টারের গায়ে লেখা দেখেন তাহলে অবশ্যই এটা ক্লিয়ার বুঝতে পারবেন। তো এর ক্যাবেলের লং যদি আপনি বলেন, ক্যাবেলটা 2 মিটার, অর্থাৎ প্রায় 6 ফিট প্লাস লং। এবং এর কোয়ালিটি এ গ্রেড, অরিজিনাল কোয়ালিটি। যারা প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আসুস, এইচপি, ডেল, তোশিবা অন্যান্য যে চার্জারগুলো আছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার যেটা প্রয়োজন সেটা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, এবং প্রাইস এবং বিস্তারিত কথার জন্য হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের প্রাইস দিতে এবং বিভিন্ন ছবি আদান প্রদান, অর্থাৎ সব মিলিয়ে একটা ভালো কনভারসেশনের জন্য হোয়াটসঅ্যাপ ভালো হয়। এখানে কমেন্ট না করে আপনারা সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো প্রোডাক্টটি ঢাকার বাইরে থেকে আপনারা অর্ডার করলে আমরা কুরিয়ার করে দেব, কিন্তু ঢাকার ভিতরে থেকে যদি কেউ নিতে চান তাহলে আমাদের শপে ভিজিট করে প্রোডাক্টটি কালেক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।